চমৎকার একটা রাস্তায় চলে আসছি। ওই পাশে রাস্তা কাটা তো, তো একটু বাড়ির ভিতর দিয়ে ঢুকতে হইলো আমাদের হাউস ক্যাম্পের পিছন সাইডে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল হাসান বাইক ব্লগ। সুন্দর রাস্তা, সুন্দর জায়গা, ভালো লাগা কাজ করতেছে, কারণ আমি আজকে 4-5 দিন পরে বেরিয়েছি আর মনটা খুবই খারাপ ছিল, বাট বাইকে ওঠার পরে খুব ভালো লাগতেছে। এখন দেখতেই তো পারতেছেন মনটা আমার একদম জোড়ায় গেছে। বাইকে চালাইলে ভালো লাগে অ্যাকচুয়ালি। আর যাচ্ছি একটু আশিয়ান সিটি। কি রে ভাই, এদিক দিয়ে আটকানো, আমি বাইরে কোন দিক দিয়ে? ভাই ভাই, তাহলে আমার ওই পাশ দিয়ে ঘুরে যাইতে হবে। ওই দিক দিয়ে টোটালি রাস্তা অফ। এই যে দেখেন ব্যারিকেড, মানে রাস্তার কাজ করতেছে। আহ, ও ভাই, ওই পাশ দিয়ে রাস্তায় যাইতে হইব না? ঠিক আছে, ওই রাস্তা চিনি, বাট এতটা ঘুরলা হইব ভাবি নাই। কিছু করার নাই, একটু ঘুরে ফিরে যাই আর কি করবো। এদিকে রাস্তার এই অবস্থা, আগে জানলে তো যাইতামই না। একজন বললো যে এই পাশ দিয়ে নাকি যাওয়া যাবে। রাস্তার কন্ডিশনও ভালো না অবশ্য। রাস্তা কাজ করলে এক সময় আর কি আমাদের জন্য ভোগান্তিটা কমবো, বাট আপাতত একটু কষ্ট হইতেছে। তো ভিউয়ার্স, আমি অলরেডি আশিয়ান সিটি মাঠের আশেপাশে আছি। তো সুন্দর একটা জায়গা, ফাঁকা জায়গায় একটু ফিল করতেছি অ্যান্ড চিল করতেছি, ভালো লাগতেছে না তাই ঘুরতেছি আর কি। তো ভাবতেছি একটা নর্মাল একটা বাইক কিনবো, যেমন 150 সিসির পালসার বা আরটিআর, ইনশাআল্লাহ ভিটুটা আর কি। তো নিতে চাচ্ছি, মোটামুটি প্রিপারেশন নিতেছি। বাইক এটাও থাকবে পাশাপাশি। আঙ্কেল একটা আইসক্রিম দেন আমারে, গরমের ভিতরে একটা আইসক্রিম খাই। 5 টাকা দাম তো দেন, হ্যাঁ? 10 টাকা নিচে নাই? আচ্ছা, আমি জানি না, দেন তাই। একটা আইসক্রিম খাই, তারপরে এখান থেকে চলে যাবো অবশ্য। আঙ্কেল কাপের ভিতরে একটু বইরা দিবেন বেশি করে। কম দিলেন? আইসক্রিম আঙ্কেল এত বরফ কিনলে গে? বাবারে বাবা, আমার তো আপনার খুলে গেল আমার। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি বিকালবেলা এখানে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। এখানে এই যে আপনাদের দেখাইতেছি, যে আইসক্রিম খাই। আর আশেপাশের যে রোডটা মোটামুটি ফাঁকা, তো গাড়ি ঘোড়া খুব স্পিডে চলে। আর ফাঁকা একটা এরিয়া, খুব ভালো লাগার একটা জায়গা, সবাই এখানে ঘুরতেও আসে। আর এখানে আমার আজকে দিয়ে প্রায় 4 থেকে 5টা ভিডিও করছি এখানে। জায়গাটা বেস্ট জায়গা, তবে আইসক্রিমটা আসলে ভালো লাগতেছে না কিনলে গা। এই যে মানে পাপড়টা ভালো না, অ্যাকচুয়ালি সত্য কথা বলতে হবে। মাঝে মাঝে লোকাল আইসক্রিম খাই, অনেক মজা লাগে, বাট আজকেরটা কেমন যেন লাগতেছে। তো আমি চাচ্ছি যে আমার এই R15-এর পাশাপাশি একটা নর্মাল বাইক থাক। মানে নর্মাল বলতে পালসার UG4 বা আরটিআর V2। 70 থেকে 80 হাজার টাকা বাজেট, ইনশাআল্লাহ একটা কিনবো। এটা নিয়ে আমি বাড়িতে যাইতে পারবো, প্লাস চাইলে ডিস্ট্রিক্ট দিতে পারবো, এলাকা দিয়েও মোটামুটি চালাইতে পারবো আর কি। তো সবাই একটু দোয়া করেন ভাই। বুঝেনি তো, একটা জিনিস করতে গেলে অনেক বাধার সম্মুখীন হওয়া লাগে। অ্যাকচুয়ালি
10,000 টাকার জন্য মাঝে মাঝে আটকে যাইতে হয়। আসলে মিডিল ক্লাস ফ্যামিলি হইলে এরকমটাই। তো রোডটা একটু ফাঁকা আছে, একটু টান টান দিয়া এলাকার দিক যাইতে থাকি। তো তবে এলাকার রোড তো বেশি জোরে চালানো যাবে না, এখানে কয়েকটা ইভিট আছে। কে ভাই, 2 গিয়ারে আছে না, এই জন্যই তো। এবার আর 2 গিয়ারে রাখবো না, 1 গিয়ারে দেখি সাথে সাথে টানা উঠে কিনা। ঠিক আছে। তো এবার চলে যাবার পালা, অনেকটাই ঘুরলাম, ঘোরাঘুরি শেষ। তো এটা হলো সেই পয়সা বাজার, আমাদের এলাকার পাশেই। জায়গাটা বেশ ভালো। অ্যাকচুয়ালি এখন আমার নিজের এলাকায় চলে যাবো। ওরে ভাই, রোডের কি অবস্থা, আল্লাহু আকবার! এই অবস্থা যদি হয় রোডের, এখন কোনো বৃষ্টি বাদল নাই, আর বৃষ্টির দিনে কি হবে এখানে। ভেরি ব্যাড, ভেরি ব্যাড। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আল্লাহু আকবার। যাক, রাস্তা এই পাশে ভাঙ্গা হইলেও পানি কাদা নাই, যতটুকু ছিল পিছনেই। তবে এই পাশ দিয়ে তো মেন রোডে ওঠা যায়, কাওলা দিয়া। অ্যাকচুয়ালি আমি এখন অলরেডি কাওলা আছি। এয়ারপোর্ট মেন রোডে উঠবো। মেন রোডে কিছু যদি সিন না থাকে তাহলে ব্লগটা আমার কমপ্লিট হবে না আমি মনে করি। কিন্তু এই জায়গাটা এত বড় বড় পুকুর, নেট দিয়া কি কি জন্য আসলে মাছ চাষ করে উপর থেকে, কোনো পাখি মাছ খাইতে পারবে না? কি বুদ্ধি, হ্যাঁ? মানে পাখি যেন মাছ না খায় সেজন্য উপরে দিয়ে নেট দিয়ে দিছে। এটাও সম্ভব, কি করা যায় আর। তবে ইউটার্নটা কোথায় সেটা আমি জানি না, আগে জেনে বুঝে তারপরে মেন রোডে উঠতে হবে। আমি একটু ইউটার্নের ব্যবস্থাটা দেখে নিই। ইউটার্ন তো মনে হয় সামনে, আল্লাহ মাহা জানে। সে আবার খিলক্ষেত থেকে ইউটার্ন করে আসতে হবে কিনা সেটাও তো কথা। মনে হয় না, ইউটার্নটা মনে হয় সামনেই। চলে, আল্লাহ একবার। হ্যাঁ হ্যাঁ, সামনে ইউটার্ন আছে। তো আজকে মেন রোডে চলে আসলাম না, চাইছিলাম আজকে এলাকাতে ভিডিও করব, এলাকা পর্যন্তই। বাট তারপরেও মনে চাইলো যে না, মেন রোডে যাই। আমাদের লেফট সাইডে চলে আসছি, এয়ারপোর্টের সাইডে আর কি। ইউটার্ন নেওয়া শেষ। অ্যাকচুয়ালি রাস্তাটা করছে ভাই খা খা আর মাখা, বিশেষ করে মাখন রোড। সবসময় হুরুস্তুর গাড়ি ঘোড়া, ব্যস্ত শহর, ব্যস্ত রোড। এখানে আসলে বোঝা যায়, মানে এয়ারপোর্টের সামনে আসলে বোঝা যায় যে ব্যস্ত শহরের ব্যস্ততা কি। কোনো ইন্ডিকেটর নাই। যাই হোক, আমিও ডান পাশে ছিলাম, উনিও ডানেই গেছে, থাক। এখন কথা হলো, আমি 4 নম্বর সেক্টরে আছি। আজকে অনেক এলাকার সেই আশকোনা, আশিয়ান সিটি মাঠ, কাওলা, তারপরে এয়ারপোর্ট, দেন তারপরে এখন জসীমউদ্দিন হইয়া আমি 4 নম্বর সেক্টরে আছি। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।